নমস্কার বন্ধুরা, মমস ম্যাজিক্যাল টিপস অ্যান্ড ট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিনের ভিডিওটাতে আমি আপনাদের ফোনিক সাউন্ড সম্বন্ধে কিছু কথা বলেছিলাম। ফোনিক সাউন্ড হলো যে প্রত্যেকটা লেটারের যে আলাদা আলাদা সাউন্ড হয় সেটা হচ্ছে ফোনিক সাউন্ড। তো বাচ্চাদের আমি আগের দিনও বলেছি যে বাচ্চাদের আপনারা যদি সাউন্ডের মাধ্যমে পড়ান তাহলে বাচ্চাদের ক্ষেত্রে সেটা মনে রাখা কিন্তু অনেকটা সোজা হয়। তো আজকে দেখুন আপনারা আমি প্রত্যেকটা লেটারের ফোনিক সাউন্ড সম্পর্কে আপনাদের একটু কিছু বলতে চাই। তো দেখুন, আপনারা ফোনিক সাউন্ড পড়ানোর জন্য বাচ্চাদের এই ধরনের বই থেকে পড়াতে পারেন। এখানে দেখুন অ্যালফাবেটস ফর টডলার্স। তো আপনারা এই ধরনের বই অনলাইনেও প্রচুর পেয়ে যাবেন। তো দেখুন কিভাবে সাউন্ডগুলো হয়, এবং এখনকার দিনের বইগুলোতে কিন্তু এইভাবে এবং স্কুলগুলোতে কিন্তু এইভাবেই বাচ্চাদেরকে পড়ানো হয়। তো আমরা প্রথমে এ লেটার দিয়ে শুরু করছি। এ অ্যাপেল, বি বল। তো এর সাউন্ড হচ্ছে অ্যাপেল। বি থেকে হচ্ছে বল। তারপর সি ক্যাট, ডি ডগ, ই এলিফ্যান্ট। এর সাউন্ড হচ্ছে তো এলিফ্যান্ট। এফ ফিশ, G grapes. H সাউন্ড হচ্ছে horse. I সাউন্ড হচ্ছে inkpot. J সাউন্ড হচ্ছে joker. K সাউন্ড হচ্ছে kite. L সাউন্ড হচ্ছে lion. M সাউন্ড হচ্ছে ম্যাঙ্গো। N সাউন্ড হচ্ছে নেস্ট। O সাউন্ড অরেঞ্জ। P সাউন্ড প্যারট। Q সাউন্ড queen. R সাউন্ড rose. S sound sun. T sound tiger. U sound umbrella. V sound van. W sound watch. X sound Xmas 3. Y sound earth. Z sound zebra. তো আপনারা এইভাবে বাচ্চাদেরকে ফোনেটিক্যালি পড়ানো শুরু করুন, এবং প্রথমে এ ফর অ্যাপেল না বলে আপনারা এইভাবে শুরু করুন, অ্যাপেল। তো তাতে দেখবেন বাচ্চারা এর যে থেকে যে সাউন্ডটা বেরোচ্ছে সেটা বাচ্চারা মনে রাখতে পারবে, এবং ইন ফিউচারে এ দিয়ে যে কোনো ওয়ার্ড যখন ওরা বানাবে এর ফোনেটিক্যালি ব্যবহারটা ওরা করতে পারবে। যেমন অ্যাপ, এইভাবে অ্যাপ PLE থেকে আলাদা আলাদা করে প্রত্যেকটা সাউন্ড ভেঙে ভেঙে ওরা উচ্চারণগুলো করতে পারবে বা বানানগুলো করতে পারবে। তো এইভাবে আপনারা দেখলেন যে কিভাবে প্রত্যেকটা লেটার থেকে আলাদা আলাদা করে একটা সাউন্ড হয়, প্রত্যেকটা লেটার আলাদা আলাদা সাউন্ড হয়, এবং সেখান থেকে কিভাবে একটা ওয়ার্ড ফর্মেশন হচ্ছে। তো আপনারা প্রথমে বাচ্চাদেরকে এইভাবে প্রত্যেকটা লেটার ধরে ধরে তার সাউন্ডটাকে আগে অভ্যস্ত করান। এরপরে নেক্সট আমরা ওই প্রত্যেক আলাদা আলাদা লেটার দিয়ে 2 লেটার ব্লেন্ডিং, মানে 2টো করে লেটার দিয়ে শব্দ গঠন, 3টে করে লেটার দিয়ে শব্দ গঠন, এইগুলো শিখবো। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, টাটা।